দুর্যোধন কর্তৃক বিড়াল তপস্বীর উপাখ্যান কথন। রাজা বলে, শুনো শুনো ওহে অনুচর, সত্য যুগে ছিল এক তাপস প্রবর। সর্বগুণ সমন্বিত ছিল তো ব্রাহ্মণ, সুঘোষ তাহার নাম শাস্ত্রে বিচক্ষণ। সুশীল নামেতে তার ভার্যা গুণবতী, পুত্র বাঞ্ছা করি ধনী সেবে পশুপতি। পুত্র না জন্মিল তার যুবাকাল গেল, বিপ্রের বৈরাগ্য বড় অন্তরে হইল। ভার্যা সহ বনে গেল তপস্যা কারণ, হিমালয় তটে উত্তরিল দুইজন। দেখিয়া বিচিত্র বন প্রীত পায় মনে, রচিয়া কুটির তথা রহে দুইজনে। একদিন গেল ঋষি ফলের কারণ, ভ্রমিতে ভ্রমিতে দেখে দৈব নির্বন্ধন। অনাথ মার্যার শিশু পড়িয়াছে বনে, ব্রাহ্মণ দেখিয়া শিশু চাহে চারিপানে। পলাইতে শক্তি নাহি শিশু কলে বর, চতুর্দিকে বেরিয়াছে বায়স পামর। তার দুঃখ দেখি বিপ্রহৃদে হইল দয়া, জিজ্ঞাসিল মার্জারের নিকটেতে গিয়া। একাকী এথায় তুমি কিসের কারণ, মাতা পিতা বন্ধু তোর নাহি কোনো জন? বিড়াল বলয়ে, কেহ নাহি কো সংসারে, প্রসবিয়া মাতা মোর গেছে কোথাকারে। জননী ছাড়িয়া গেল দৈব নির্বন্ধন, একাকী অনাথ হয়ে রহিয়াছি বন। মুনি বলে, আমি তোমা করিব পালন, বঞ্চিবে পরম সুখে আমার সদন। অপুত্রক আছি আমি পুত্র নাহি হয়, পুত্রবধ করি তোমা পালিব নিশ্চয়। এত শুনি বিড়ালের হৃষ্ট হইল মন, বিপ্রের চরণে আসি করিল বন্দন। বিড়ালে লইয়া মুনি আসিল কুটিরে, পালন করিতে তারে দিলেন ভার্যারে। বিড়াল লইয়া তুষ্ট হইল সুন্দরী, পালন করিল তারে পুত্রবধ করি। মায়া মোহে বদ্ধ হয়ে সবে পাশরিল, বিড়ালে লইয়া দোহে নগরে আসিল। পুনরপি গৃহধর্ম করে দুই জনে, বলবন্ত হইল সেই অধিক পালনে। স্বভাব পশুর জাতি ছাড়িবারে নারে, বহু উপদ্রব করে গৃহস্থের ঘরে। যজ্ঞ হবি নষ্ট করে পায়সান্ন খায়, মারিতে আসিলে লোক পলাইয়া যায়। ক্রোধে নগরের লোক দুঃখী মনে মন, সবে ব্রাহ্মণেরে গালি দেয় অনুক্ষণ। কোথায় তপস্যা তব কোথায় ব্রহ্মণ্য, পুত্রহীন হয়ে তুমি হলে মতিচ্ছন্ন। বিড়ালেরে এত স্নেহ পুত্রবধ করো, সহজে পশুর জাতি মনে নাহি ডরো। এই রূপে বলে মন্দ নগরের জন, ব্রাহ্মণ ব্রাহ্মণী ক্রোধে জ্বলিল তখন। ধরিয়া সিচিকা বাড়ি প্রহারে বিড়ালে, বান্ধিয়া রাখিল তারে হাতে পায়ে গলে। দিন দুই তিন তারে রাখিল বন্ধনে, বড়ই বৈরাগ্য হলো বিড়ালের মনে। কোনো মতে পারি যদি ছাড়াতে বন্ধন, তপস্যা করিয়া পাপ করিব মোচন। গৃহবাসে কার্য নাই যাব বনবাস, অনাহারে পাপ আত্মা করিব বিনাশ। এরূপে বিড়াল মনে মনে যুক্তি করি, দন্তেতে কাটিল তবে বন্ধনের দড়ি। সেই ক্ষণে গৃহ হতে হইল বাহির, দণ্ডক কাননে গিয়া হইলেক স্থির। বিন্দু সরোবরে তথা করি স্নান দান, একে একে সর্বতীর্থে করিল প্রয়াণ। ধরা প্রদক্ষিণ ব্রত করি একে একে, বিড়াল সন্ন্যাসী বলি খ্যাত হইল লোকে। সমুদ্রের মাঝে দ্বীপ অতিরম্য নামে, বহু মূষাগণ তথা থাকে অনুক্রমে। তথা গিয়া উত্তরিল বিড়াল সন্ন্যাসী, দেখিয়া সকল মূষা মনে ভয় বাসি। হাহাকার করি সব পলায় তরাসে, আশ্বাসিয়া বিড়াল তবে কহে সবিশেষে। আমারে দেখিয়া ভয় কেন করো মনে, পরম ধার্মিক আমি সর্বলোকে জানে। তপস্যা করিয়া মোর চিরকাল গেল, হিংসা হেন বস্তু মোর কখনো নহিল। পবন আহারি আমি শুনো মূষাগণ, আমারে তিলেক ভয় না করো কখন। আনন্দ কৌতুক সবে ভ্রমহ নির্ভয়, তপস্যা করিব আমি সবার আশ্রয়। এত শুনি মূষাগণ হইল হৃষ্ট মন, যার যে স্থানে ক্রমে আসে সর্বজন। মর্যাদা করিয়া বহু স্থাপি বিড়ালে,
নির্ভয়েতে মূষাগণ ভ্রমে কুতূহলে। কতদিন গেল তবে জন্মিল বিশ্বাস, যার যেই শিশুগণ রাখি তার পাশ। দুর্বনে যায় সবে আহার কারণ, নারিল ছাড়িতে লোভ বিড়ালের মন। সহজে পশুর জাতি নাহি আত্মপর, চারিদিকে চাহি তার ফুলে কলেবর। উদর পুরিয়া খায় মূষা শিশুগণে, হাত মুখ মুছিয়া তো বসিল ধ্যানে। খাইতে খাইতে লোভ অনেক হইল, দিনে দিনে শিশুগণ অনেক খাইল। এ সকল তত্ত্ব নাহি জানে কোনো জন, দিনে দিনে অল্প হয় মূষা শিশুগণ। এক মূষা বুদ্ধিমন্ত তাহাতে আছিল, অল্প শিশুগণ দেখি হৃদয়ে ভাবিল। এ বেটা তপস্বী ভণ্ড, জানিনু লক্ষণে, চুরি করে খায় যত মূষা শিশুগণে। দেখিয়া প্রবীণ মূষা করে হাহাকার, সব মূষাগণে গিয়া দিল সমাচার। শুনিয়া সকল মূষা হইল দুঃখ মন, উপায় সৃজিল তার নিধন কারণ। এক যুক্তি করি সবে হয় এক মন, দ্বীপের চৌদিকে সবে করো এ খনন। খনিল গভীর গর্ত দীর্ঘতে বিস্তর, যাহাতে পড়িয়া মরে বিড়াল পামর। সেই মতো যুধিষ্ঠির কইল আচরণ, মুহূর্তেতে মোর হাতে হারাবে জীবন। উলুক এতেক শুনি আনন্দিত মনে, সাধু সাধু বলি প্রশংসিল দুর্যোধনে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।